আরে হাল্ক, তুই শুধু খেতেই থাকিস, কোনো কাজকর্ম নেই তোর? তাড়াতাড়ি যা, সমুদ্র থেকে মাছ ধরে নিয়ে আয়। কি আর করা যাবে, দাদির কথা ফেলি কি করে? মাছ না ধরলে আজ ভাত জুটবে না। চলো সমুদ্রেই ভাগ্য আজ পরীক্ষা করি। আরে বাপরে, হঠাৎ এমন ঢেউ কেন উঠছে? মনে হচ্ছে আজ সমুদ্র আমার সঙ্গে রাগ করেছে। শক্তি অনেক, কিন্তু পানির ভেতরে যেন কিছুই কাজ করছে না। আজ বুঝি শেষই হয়ে যাবে। ভয় পেও না মানুষ, সমুদ্র তোমাকে নিতে চায়নি, তাই আমি তোমাকে বাঁচাতে এসেছি। আমি এই সমুদ্রের জলপরী, মানুষের চোখে আসি না, কিন্তু আজ তোমার ভাগ্য আমাকে টেনে এনেছে। তোমার চোখে কোনো ভয় নেই, কথা বললে মনে হয় অনেক দিনের চেনা কেউ। আমার বুকটা হালকা লাগছে। আমি আবার আসব, সমুদ্র হোক বা পৃথিবী, তোমাকে খুঁজেই আসব। এই কথা হাল্কের কথা। সমুদ্রের গভীরে লুকিয়ে আছে এক রাজ্য, যেখানে মানুষের পা কখনো পড়ে না, আর শাসন করেন শক্তিশালী সমুদ্র রাজা। কেন জানি মনটা অস্থির লাগছে। সেই মানুষটার মুখ বারবার চোখের সামনে ভেসে উঠছে। তোমার মন আজ শান্ত নয় জলপরি। সত্যিটা বলো, মানুষের সঙ্গে কি তুমি কিছু লুকোচ্ছ? হ্যাঁ রাজা, আমি এক মানুষকে বাঁচিয়েছি। সে আলাদা, তার চোখে লোভ নয়, শুধু সাহস আর সত্যতা। মানুষদের উপর ভরসা করা ভুল, তারা শুধু সমুদ্রকে আঘাত করেছে। এই সম্পর্ক আমি মানব না। আমি জানি না ও কোথায়, কিন্তু আমার মন বলছে সে অপেক্ষা করছে। প্রয়োজনে সমুদ্রের রাজাকেও মুখোমুখি হব। সমুদ্র বুঝে গেছে মানুষের সংকল্প। এবার শুরু হবে পরীক্ষা, শক্তির নয়, হৃদয়ের। আমি পালাবো না। যদি ভালোবাসা অপরাধ হয়, আমি সেই অপরাধের দায় নেব। যদি সেই মানুষ সত্যিই যোগ্য হয়, তবে তাকে কঠিন পরীক্ষার মুখোমুখি হতে হবে। ভালোবাসার পথে এবার বাধা দেবে সমুদ্র দানব। হাল্ক কি পারবে এই পরীক্ষায় টিকে থাকতে? শত বছরের ঘুম ভেঙে জেগে উঠল সমুদ্র দানব। সমুদ্র কেঁপে উঠল। এই দানবকে হারাতে পারলেই প্রমাণ হবে মানুষটি যোগ্য। ব্যর্থ হলে কোনো সম্পর্ক আমি মানব না। ভয় পেলে আমি হালকা হতাম না। আজ ভালোবাসার জন্য নিজের সব শক্তি ব্যবহার করব। এই সমুদ্রই জানবে আমি হার মানি না। তুই দানব হতে পারিস, কিন্তু আমার সাহসকে হারাতে পারবি না। এই আঘাত আমাকে দুর্বল করবে না, বরং আরো শক্তিশালী বানাবে। হাল্ক, তুমি জিতবে। আমার বিশ্বাস তোমার সঙ্গেই আছে। এই শক্তি ভালোবাসা থেকে এসেছে, আর একে কেউ থামাতে পারবে না। দানব হারল, সমুদ্র শান্ত হল, কিন্তু এই জয়ের শব্দ রাজপ্রাসাদে পৌঁছে গেছে। আজ প্রমাণ হলে শক্তির চেয়েও বড় সত্যিকারের ভালোবাসা। দানবের পরাজয়ের পর সমুদ্র শান্ত হল, ঢেউ থেমে গেল, যেন প্রকৃতিও এই ভালোবাসাকে স্বীকৃতি দিল। এই মানুষ শুধু শক্তিশালী নয়, সে হৃদয় দিয়েও লড়েছে। হয়তো আমিই ভুল করেছিলাম। বাবা, আমি ক্ষমা চাই, কিন্তু হাল্ক ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। আমি রাজা হতে চাই না, শুধু আপনার মেয়েকে সুখে রাখতে চাই। এটাই আমার প্রতিজ্ঞা। আজ থেকে তুমি শুধু মানুষ নও, তুমি এই রাজ্যের জামাই। আমি এই বিয়েতে সম্মতি দিলাম। সমুদ্র জুড়ে ছড়িয়ে পড়ল আনন্দের খবর। রাজকন্যার বিয়ে, আর বর এক সাহসী মানুষ। আজ আমি রাজকন্যা নই, শুধু তোমার সঙ্গিনী হয়ে থাকতে চাই। সমুদ্রের গভীরে ইতিহাস লেখা হল। মানুষের সঙ্গে জলপরীর রাজকীয় বিয়ে সম্পন্ন হল। আমি তোমাকে রক্ষা করব, সমুদ্র হোক
বা পৃথিবী, সব জায়গায় ভালোবাসা জিতল, ভয় হারল। সমুদ্র আর পৃথিবী এক হলো এই রাজকীয় বন্ধনে। সমুদ্র ছেড়ে এবার হাল্ক আর জলপরি এলো মানুষের গ্রামে। গ্রামবাসীরা অবাক, এমন বউ তারা আগে কখনো দেখেনি। ও মা, হাল্ক, তোর বউয়ের পা কোথায়? নাকি এই যুগে পা ছাড়াই বিয়ে হয়? দাদি, আমি একটু আলাদা। তবে মনটা একদম গ্রামের বউয়ের মতোই। দেখেছো দাদি, সমুদ্রের রাজকন্যা এখন আমাদের গ্রামের বউ। এই আগুন জ্বলে কেন? সমুদ্রে তো শুধু পানি ছিল। এটা চুলো, আগুনে রান্না হয়, ধীরে ধীরে শিখে যাবে, চিন্তা করো না। গ্রামের পুকুরে নামতেই জলপরীর আনন্দ দেখে সবাই হেসে লুটোপুটি খেলো। সমুদ্র সুন্দর ছিল, কিন্তু এই গ্রামটা আরো আপন লাগছে। এভাবেই শুরু হলো হাল্ক আর জলপরীর নতুন জীবন, গ্রামের হাসি, ভালোবাসা আর খুনসুটিতে ভরা।